আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আমরা দেখব যে একটা রোলার কিভাবে চালাইতে হয়। তো আমাদের সাথে আছে রোলার ড্রাইভার মেহেদি হাসান। তো মেহেদি হাসানের কাছে আমরা শুরুতেই জানতে চাচ্ছি যে একটা রোলার চালানোর জন্য কি কি জিনিস জানা প্রয়োজন, একটু সংক্ষেপে বললে ভালো হবে। তো ফার্স্টে আপনার গাড়ি স্টার্ট দেওয়ার আগে আপনার মোবিল, পানি, হাইড্রোলিক এগুলো সবগুলা ভালোভাবে চেক দিতে হবে। পাইপ টাইপ যা আছে হ্যাঁ ভালোভাবে চেক মেক দেওয়ার পরে আপনার সিটে আছে বসবেন, ড্রাইভিং সিটে হ্যাঁ, চাবি আছে চাবিটা দেখো। আপনার। হ্যাঁ চাবি আপনার যে কন্ট্যাক্ট সুইচ আর কি বলে এটা, আচ্ছা। এটা ঢোকানোর পরে আপনার দেখবেন কন্ট্যাক্ট লাইন আছে নাকি, হ্যাঁ, কন্ট্যাক্ট সবকিছু ঠিকঠাক থাকার পরে আপনি সেলফ দিবেন। সেলফ মানে সেলফ কোনটা? সেলফ এটাই। আচ্ছা, এটা ঘোরাবো। হ্যাঁ, তারপর এটাই সেলফ মারবে, আপনার স্টার হবে। হ্যাঁ, দাও দেখি স্টার্ট। বন্ধ করো। তো সেলফ দেওয়ার পরে আমরা স্টার্ট দিলাম, এরপরে কি করতে হবে? এরপরে আপনার যখন সকালে গাড়ি স্টার্ট দিবেন তখন আপনার কমপক্ষে 3 মিনিট থেকে 5 মিনিট আপনার গাড়িটা আপনার যে মডেলগুলো আছে এগুলো ইঞ্জিলে বা ফিল্টারে ওঠার জন্য একটু সময় দিতে হবে, 16 রেঞ্জে রাখতে হবে। তারপরে স্যার আপনার যখন আপনার 3 মিনিট বা 5 মিনিট হয়ে যাবে তখন আপনার স্কেলেটার আছে, স্কেলেটারে চাপ দিয়ে একটু গাড়িটা গরম করে নেবেন। আচ্ছা, ওগুলা করলাম। এখন স্টার্ট দেওয়ার পরে গাড়িটা সামনে পিছনে চালানো বা কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা একটু করে দেখাও, যে কোন কোন সুইচগুলা কোনটা কাজ হয়, কোনটার কি সেটা বলো। এটা হলো ডিয়াল লিভার। আচ্ছা। এটা তো সেমি অটো গাড়ি, হ্যাঁ। এই জন্য আপনার হাই লো গিয়ার আছে। ওকে। আপনার যদি সামনে দেই তাহলে লো গিয়ার হবে, হ্যাঁ। যদি পিছনে দেই তাহলে হাই গিয়ার হবে, আর মাঝখানে নিউট্রাল। আর সামনে পিছনে যে গিয়ার লিভারটা, এই সামনে দিলে সামনে আর পিছনে দিলে এটা পিছনে। আচ্ছা। স্টার্ট দেওয়ার পরে আপনি যে দিকে গাড়িতে যান, যদি আসতে যাইতে চান তাহলে লো গিয়ারে ফেলায় আপনার এই গিয়ার লিভার, সামনে পিছনে গিয়ার লিভার দিতেই হবে। তার মানে হচ্ছে যে আমি যদি গাড়িটা সামনে যেতে চাই তাহলে আমার হাতের যে এই যে তোমার হাতে যে ডান পাশে আছে এটা চাপতে হবে, তাই তো? এটা হলো আপনার হাই লো গিয়ার, হাই লো গিয়ার। এটা হলো মেন সামনে পিছনে গিয়ার লিভার। বুঝতে পারছি। তাইলে এরপরে আমাদের কি করতে হবে? এখানে কি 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 এখানে কি কি আছে? যদি আপনার এটা হিট মিটার আছে, হাওয়ার মিটার আছে, তেলের মিটার আছে, আপনার হাওয়া ব্রেক তো, একটা হাওয়ার ব্রেক তো, হ্যাঁ। হাওয়ার মিটার আছে। হাওয়ার মিটার কোনটা? ব্রেকের হাওয়া এইটা। আচ্ছা। তারপর আপনার এটা ডাইনামার মিটার, হ্যাঁ। এটা মোবাইলের মিটার, মানে ইঞ্জিনের মোবাইল কিভাবে তাহলে এগুলা আমরা বুঝতে পারতেছি যে কোন একটা নির্দিষ্ট রেঞ্জ আছে। হ্যাঁ। তাহলে এই কাটার উপর ভিত্তি করে আমরা বুঝবো যে কোনটাতে কি কন্ডিশনে আছে, তাই তো? হ্যাঁ। আর নিচের কি সুইচ আছে? নিচের সুইচ একটা, এই দুইটা হলো আপনার ইন্ডিকেটর। আপনি হ্যাঁ। যদি ডাইনে যাইতে চান গাড়ি নিয়ে, হ্যাঁ। রাস্তার মধ্যে আছে, ইন্ডিকেটর দিলে আর একটা পিছনে গাড়ি বা সামনে গাড়ি আপনি বুঝতে পারবে যে সে এই রাস্তা দিয়ে যাবে আর কি, আচ্ছা। ডাইনে দিয়ে যাবে, বাইরে দিলেও একই। হুম। আর এখানে আপনার চারটা আছে। হ্যাঁ, এই চারটা কি? একটা হলো হেডলাইট, হ্যাঁ। সামনে দুইটা হেডলাইট আছে, এই হেডলাইট, একটা আছে ব্যাক লাইট, আর একটা আছে বাইভিশন, মানে এটা বাই বেটার হবে আর কি, আর একটা আছে ফরেন। আচ্ছা, আর এই যে আমাদের স্টিয়ারিং হুইল যেটা আছে এটা দিয়ে কিভাবে কি করতে হয় বলো একটু। এই হুইল দিয়ে একবারে সোজা সারে সবাই জানে। হ্যাঁ। তো আপনার ডাইনে আপনি, এটা তো ব্যাক কাটার না, সামনে কাটার গাড়ি, আপনি সামনে কাটলে সামনে যাবে, ব্যাগে দিলে ব্যাগে, মানে বামে দিলে বামে যাবে। আচ্ছা, তাইলে আমাদেরকে এখন একটু গাড়িটা স্টার্ট দেওয়াও। এরপরে কি করবা? গাড়িটা স্টার্ট দেওয়ার পরে তুমি গাড়িটা একটু সামনে এবং পিছনে ওই গিয়ার ইউজ করে রোলিং করবা, এবং রোলিং করে এই স্টিয়ারিং হুইল দিয়ে তুমি এটা একটু আমাদের কন্ট্রোলিংটা শেখাও। তাইলে ঠিক আছে, আমরা দেখি। তাইলে আমরা এখন স্টার্ট দাও। স্টার্ট দেওয়ার জন্য কি করতে হবে? সেলফ দিতে হবে। সেলফ দিতে হবে। হ্যাঁ, ঠিক আছে, দাও। ঠিক আছে, দাও, গিয়ার লিভার দাও দেখি। এই যে। তাহলে একটু জোরে যাও, জোরে যাও। এই যে দর্শক দেখেন, ওইটার গিয়ার লিভার রেখে আমাদের ডান হাতের যে কন্ট্রোলটা আছে এটা সামনের দিকে দিলে স্লো যাবে এবং পিছনের দিকে গেলে জোরে যাবে। আচ্ছা, এরপরে আমাদের একটু সামনের দিকে আসো, সামনের দিকে। একই অবস্থা, গিয়ার লিভার দিয়ে সামনের দিকে দিলে এটা সামনে আসবে। ওকে, এখন স্টিয়ারিংটা হুইল দিয়ে একটু ঘোরাও। কোন দিকে যাব? এটা ডানে যদি ঘুরাই তাহলে ডানে যাবে, আর বামে ঘুরাইলে বামে যাবে।
এরপরে আমাদেরকে একটা ভাইব্রেশন দিয়ে দেখাও। ভাইব্রেশন কিভাবে দিতে হয় দেখাও। তাইলে ভাইব্রেশন দেওয়ার জন্য আগে লো গিয়ার দিতে হবে, তারপরে আমাদের ভাইব্রেশন দিতে হবে। দাও লো গিয়ার। এই যে ওই সুইচটা চাপলে, ভাইব্রেশন সুইচ চাপলে আমাদের ভাইব্রেট হচ্ছে। ওকে, ভাইব্রেশন শিখলাম। তো এরপরে আমাদের এটা একটু ডানে ঘোরাও দেখি, ডানে। তাহলে এটাকে এই পাশে যদি আমরা ঘুরাই, তাহলে এই স্টিয়ারিং হুইলটা কিন্তু ডানে ঘুরবে। আর কি কি কন্ট্রোল আছে এগুলো একটু চাপে দেখাও দেখি। এটা হচ্ছে যে এই বাম পাশের, একদম বাম পাশের ইয়াটা আমাদের, এটা কি কি বলে? এন্টি কি এটা? তাহলে এই যে লাইটটা জ্বলবে, এটা সিগন্যাল দিবে আর কি। এরপরের বাটনে কি আছে? হ্যাঁ, হেডলাইট। তাহলে আমাদের হেডলাইটটা দাও। এই যে হেডলাইটের বাটন দিলে কিন্তু হেডলাইট জ্বলবে। তো মোটামুটি এই ছিল একটা রোলার চালানোর জন্য আমাদের টিউটোরিয়াল। বন্ধ করে দাও। তো রোলার চালানোর ক্ষেত্রে এটা কিন্তু যতটাই খুবই ইজি, কিন্তু এটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তাই না? নাইলে এবং এটা সময়ের সাথে সাথে আপনার রোলার চালানোর হাত চলে আসবে, তখন আপনি এটা ইজিলি করতে পারবেন। ঠিক আছে মেহেদি হাসান, ধন্যবাদ আপনাকে। আর নেক্সটে আমরা দেখবো এক্সকাভেটর কিভাবে চালানো হয়। তো দর্শক আমাদের সাথে থাকুন, আমরা এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতেছি। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।